সকালবেলায় সবাই ঘাস খাওয়া শুরু করছে। কে বেশি শক্তিশালী, কে সবচেয়ে সেরা। তো সফট ফুডের মধ্যে যে কোনো এক দুই ধরনের ভেজিটেবল থাকে। এই বাচ্চাটা তো খাকি আসছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইব্রান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে ভোরবেলাই ব্লগটা শুরু করতেছি। ভোর না, ঠিক প্রায় 8টা বেজে গেছে, কিন্তু সূর্যের দেখা নাই। তো আমাদের ঢাকার সাভারে গত 2 দিন ধরে প্রচুর ঠান্ডা পড়ছে। তো আপনাদের কার কি অবস্থা একটু জানাবেন। সকালবেলা চলেন কার্যক্রমগুলো একটু দেখি। এদিকে দেখা যাচ্ছে ইউসুফ ভাই পাখিদের খাবার দিচ্ছে, বাইরের কলোনির বার্ডগুলা। আজকে সফট ফুডের সাথে সজিনা পাতা দেওয়া হয়েছে। দেওয়ার সাথে সাথেই প্রায় সব বার্ড চলে আসছে খাওয়ার জন্য। ওই কলোনিটার কি অবস্থা দেখি। ফিশার লাভ বার্ডের কলোনিতেও বার্ডগুলো সফট ফুড দেওয়ার সাথে সাথে খাচ্ছে। আলোর স্বল্পতা, যে কারণে ফোকাস হচ্ছে না ঠিকঠাক মতো, কারণ আকাশে প্রচুর কুয়াশা। কুয়াশাচ্ছন্ন, এত ঠান্ডা। আর এর মধ্যে দেখেন হাঁস গোসল করতেছে। হাঁসদের ঠান্ডা নাই। হাঁসগুলো আর আগের মতো নাই। আগে যেরকম শান্তশিষ্ট ছিল, এখন ওইরকম নাই, অনেক অ্যাগ্রেসিভ হয়েছে। আর যেটা কনফিউজ ছিলাম যে মেয়ে রাজহাঁস আছে কিনা, আমার মনে হয় মেয়ে রাজহাঁস আছে। আর ছেলের মধ্যে এই যে এইটা একটা ছেলে, আমি মোটামুটি যেটা আইডিয়া করতেছি, এই রাজহাঁসটা ছেলে রাজহাঁস। তো গতকালকে আরেকটা বিষয় লক্ষ্য করলাম, হাঁসগুলা আগে এরকম ছিল না। গতকালকে প্রথম দেখলাম যে ওরা মারামারি করতেছে দুইজন এই পানির হাউজে। অনেক লম্বা সময় ধরে দেখলাম যে মারামারি করতেছে। সম্ভবত যে দুইজন মারামারি করছে দুজনই ছেলে, না হলে তো মারামারি করার প্রশ্নই ওঠে না। হয়তো আধিপত্য বিস্তারের লড়াইটা চলছিল, কে বেশি শক্তিশালী, কে সবচেয়ে সেরা। তো অধিকাংশ প্রাণী কিন্তু আলফা মেল থিওরিতেই তাদের জীবনযাপন করে। দেখা যাক কি হয়। আশা করি খুব শীঘ্রই ওরা ডিম দিবে। রোদের দেখা নাই, তারপরে আমাদের টোটালগুলো এখানে বাইরে আছে। রোদ উঠলে যেন ওদের শরীরে লাগে, সেজন্য ওরা হচ্ছে গিয়ে মাচার উপরে বসে আছে। এই আমাদের গোল্ডেন সেপারেট মুরগিটা মাশাল্লাহ ডিমে তা দিচ্ছে ঠিকঠাক মতোই, ও পুরোপুরি কুচে আসছে। আর ওই যে আমাদের গোল্ডেন রঙের দেশি মুরগিটা, এগুলো সম্ভবত টাইগার মুরগির ডিম। মাশাল্লাহ, সেপারেট মুরগি আর ময়ূররা এখানে থাকে, সাথে এই টার্কিটাও থাকে যেটাকে সবাই মারতো। ও এখন হচ্ছে গিয়ে ময়ূরদের সঙ্গী হয়েছে। মাশাল্লাহ, সকাল সকালই ময়ূরদেরকে পাখিদের যে সফট ফুড, সেই সফট ফুডটা দেওয়া হয়েছে। দেখেন, তো সফট ফুডের মধ্যে যে কোনো এক দুই ধরনের ভেজিটেবল থাকে, আর মাঝে মাঝে শাক থাকে, যে কারণে সফট ফুডটা ওদেরকে প্রতিদিন দেওয়া হয়, যাতে করে ওদের পুষ্টির ঘাটতিটা না হয়। আর ময়ূর তো এমনিতেই শাকসবজি অনেক খায়। ওদেরকে ছেড়ে দিলাম, দেখি। ওই দেখেন দেশি মুরগি আগে দৌড়ে বের হয়ে গেছে, টার্কি সেব্রাইট বের হইলো। সফরটা খাওয়ার শেষের দিকে, এখন ওদেরকে ছেড়ে দেওয়া হবে।
তো সবাই বের হয়ে যাবে এবং বাগানে ঘোরাঘুরি করবে, অন্যান্য হাঁস মুরগির সাথেই থাকবে এবং তাদের সাথেই খাবার খাবে। তো সকালে আলাদাভাবে হচ্ছে গিয়ে ওদেরকে একটু ভেজিটেবল, তারপর সফট ফুড এগুলো দেওয়া হয়। আর অ্যাজ ইউজুয়াল ঘাস তো সবার জন্যই থাকে, সব হাঁস মুরগির জন্যই থাকে। তো ময়ূররাও কিন্তু প্রচুর ঘাস খায়। এই হচ্ছে আমাদের চীনা হাঁস দুইটা। মল্টিং না হওয়া অবধি ওদের সৌন্দর্যটা আবার আসবে না, হয়তো শীতের পরে ওদের সব পালক পরিবর্তন হয়ে যাবে। তো ওদেরকে সকালে ধান এবং গম মিক্স করে দেওয়া হয়েছে এখানে খাওয়ার জন্য। দেশি মুরগিও চলে আসছে। এই যে দেখেন টার্কিটা বেরোইছে, বেরোয়ার পরে দেখেন কত চমৎকার লাগতেছে, সৌন্দর্যটা দেখেন, মাশাআল্লাহ। এরাও ভালোই আছে, এদের ছাড়লেই কোনো একজনকেও যদি ছাড়ি তারপরেও ওর সাথে মারামারি করে, যে কারণে ওদেরকে আর ছাড়া হচ্ছে না, ওরা এখানেই আছে। টার্কির কিছু ডিম যেগুলো আছে জমা হয়েছে সেগুলো আমরা দেশি মুরগি দিয়ে বসাই দিব। এদিকের পর্দাও খুলে দেওয়া হয়েছে। সফট সব পাখি পছন্দ করে, টিয়া পাখিরাও দেখেন সফটটা দেওয়ার সাথে সাথেই খাওয়ার জন্য চলে আসছে। আবার মারামারিও করতেছে। এই হচ্ছে আমাদের টাইগার মুরগির গ্যাং। ওদেরকে ছাড়ার সাথে সাথে দেখেন খাবার খাওয়ার জন্য সবাই চলে আসছে। ওইখানে একটা দেশি মুরগি, হ্যাঁ ওইখানে টাইগার মুরগি দুইটা ডিম পেড়ে রাখছে, আর এই দেশি মুরগিটাও বোধহয় ওখানেই ডিম পারে। দেখেন একই সাথে ময়ূর খাচ্ছে, হাঁস খাচ্ছে, টার্কি খাচ্ছে, মুরগি খাচ্ছে একই পাত্র থেকে। কুয়াশা কিছুটা কমে গেছে। এই হচ্ছে আমাদের ফিজেনগুলা, মাশাল্লাহ এখনো ডিম টিম দেয় নাই। তো ওদের ডিম পাড়ার জন্য ওইখানে একটা বাসা দিয়ে দিয়েছি, দেখি কি করে। আর ঘুঘু পাখিগুলোও ভালোই আছে আলহামদুলিল্লাহ, অন্য ব্লগে বিস্তারিত দেখাবো নি। কবুতরের ঘরের পর্দা খুলে ফেলা হয়েছে। এই শীতের মধ্যে আপনাদের কবুতরের বাচ্চার পারফরমেন্স কেমন, মানে থরে যেগুলো দিচ্ছেন সেগুলোর কি অবস্থা একটু জানাবেন। আমার এখানে তো আলহামদুলিল্লাহ খুব ভালো গ্রোথ আসতেছে বাচ্চাগুলার, এবং মর্টালিটি জিরো। আলহামদুলিল্লাহ আমার এখানে ছোট্ট বাচ্চার মর্টালিটি একেবারেই জিরো। এই বাচ্চাটা তো খাকি আসছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার ফেভারিট খাকি। মাটা খাকি, বাবাটা হচ্ছে সাপচিলা। বাচ্চা একটা খাকি আসছে আর একটা সাপচিলা হবে মেবি। কালো দুইটা বাচ্চা, এগুলো হচ্ছে শাহজাহানপুরি। তো এই প্যাটটার নিচে ডিম চেলে দিয়েছিলাম, মাসাল্লাহ বাচ্চা দুইটা খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এখানে তো বাচ্চা বড়ই হয়ে গেছে মাসাল্লাহ। ওদের মা আবার ডিম দিয়ে দিচ্ছে দেখা যাচ্ছে। হ্যাঁ খরগোশদের কি অবস্থা দেখি, ওয়াও মাসাল্লাহ সকালবেলায় সবাই ঘাস খাওয়া শুরু করছে। ওদের জন্য একটা ভালো একটা ঘর বানানোর পরিকল্পনা করতেছি। তো পার্মানেন্ট স্ট্রাকচারে যেতে একটু সময় হবে, তো মনে হচ্ছে ওইটা অনেক দেরি হয়ে যাবে। তো এর আগেই ওদের জন্য একটা ভালো আবাসনের ব্যবস্থা করা দরকার। তো সেটা চিন্তা করতেছি, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ওদের জন্য একটা ভালো আবাসনের ব্যবস্থা হবে। ভিডিও করতে করতে আকাশ কিছুটা পরিষ্কার হয়েছে আলহামদুলিল্লাহ।
তো জানি না ভিডিওর কোয়ালিটি কেমন হবে, কারণ আকাশ একেবারেই কুয়াশাচ্ছন্ন ছিল। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথে থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।